फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल। तो आज के डेली लाइफ वीडियो तुम्हारे नहीं आसें, आज के सम्पूर्ण अन्य विषय तुम्हारे शेयर करते एसे। तो जो विषय शेयर करते एसे से बेस किसुदिन आगे यूट्यूब थे चोखे पड़े, तो तक देखे हमार मन ये शेयर करा उचित, कारण हतोबा अनेक मानुष मैं देखे तरह एक आईडिया होते पारे। तो जार जन्य आमी एक्टा यूट्यूब चैनल थेके आमी पेयेछि। तो चैनल नाम डेस्क्रिप्शन बक्से दिए देव, तुम्हारा चेक करते पारो। और सेखान थेके आमी भिडियोटा रेकर्डिंग करेछि मोबाइल थ्रु दिए। तो सेई विषयटा कि सेटा तोमादेर नेक्स्ट भिडियोते तोमरा जानते पारबे। तो जानार आगे प्रथमत आमी तोमादेर किछु कथा बोलते चाई। तो सेटा होच्छे देखो, मानुष जखन तार माने बासस्थान खुजते जाए बा तार से जेखाने थाकबे सेई जायगाटा खुजते जाए, तखन से मने किन्तु अनेक आशा निये जाए जे से तार जे बाड़ीटा हबे बा तार जे घरटा हबे सेटा केमन हबे, सेटा केमन करे साजाबे, सेखाने थाकले से कि कि सुजोग सुविधा पाबे। तो सब किस चिंता करे मानुष जाए। और एखनकार दिन मानुष कमप्लेक्सगुलो के बेचे नए ठीक से ही कारण, कारण जेखने घर दरजाटा लागाले हय तो निजे के एका थाकते हय, किन्तु दरजाटा खुलले किन्तु से एक बृहत् परिवारेर साथे थाकते पारे। सेखाने जदि 10,000 5,000 बा जाए थाकुक ना केन लोकजन, तार मध्ये एटलिस्ट दुटो पाँचटा फैमिलीओ तार निजेर मतो हबे, से तार साथे थाकते पारबे। तो सेई सब चिंता करेई किन्तु एखनकार दिनेर मानुष विशेषकर शहरेर मानुषेरा बेशिरभाग बाड़ीर कन्सेप्ट छेड़े किन्तु बेशिरभाग कमप्लेक्सेर दिके चले जाच्छे एई कारणे। तो स्टैंडअलोन फ्लैटर क्षेत्रों किन्तु अनेक धरनेर असुविधा थाके, किन्तु मानुष जे कमप्लेक्से जाए सेखाने से विभिन्न धरनेर सुविधा पाए, तार जोन्नो हयतो ताके टाकाटा अनेक बेशी दिते हय, मेन्टेनेंसटा अनेक बेशी दिते हय। तो सेगुलो माने से कष्ट करेও दिते राजी थाके जे से सेई सुविधागुलो पाबे बोले। तो एखनकार दिने तो देखो मानुष एत मानुषेर व्यस्ततम जीवने बेशिरभाग मानुषई एका हये गेछे। तार कारण हच्छे देखो एखनकार बयस होले बाबा मारा बेशिरभागई एका थाकते हय तादेरके, कारण जे सब छेले मेयेरा चाकरी करे तादेरके चाकरी सूत्रे बाइरे अनेक समय चले जेते हय, अपशनई थाके ना तादेर काछे थाकार। तो सेई क्षेत्रे एखन बेशिरभाग माने मानुषरा जारा एकटु बयस्क मानुष ताराओ देखा जाच्छे जे बाड़ी बिक्री करे दिए एसे बाबा अनेके आछे भाड़ा बाड़ीते थाके, तारा रिटायरेर पर जे टाकाटा पाच्छे बा तादेर सारा जीवनेर पुँजिटा से इनभेस्ट करछे कोनो एकटा बड़ो कम्पानीर मुखेर दिके माने ताकिये तादेर प्रतिश्रुतिगुलोर ओपर विश्वास करे तारा एकटा बड़ो कमप्लेक्सेर माने गिये फ्लैट किनछे। तो সেখানে তারা কেনার পরে তারা যখন থাকতে যাচ্ছে তখন তারা দেখছে যে তাদের যে প্রতিশ্রুতি মানে প্রতিশ্রুতিগুলো তাদেরকে দেয়া হয়েছিল তার কোনোটাই সেভাবে রাখা হয়নি বা খুব কম তারা রেখেছে। তো সেই পরিস্থিতিতে দেখো যাদের হয়তো অনেক অনেকগুলো করে বাড়ি বা অনেকগুলো করে ফ্ল্যাট আছে, তাদের অপশন থাকছে যে তারা একটা চেঞ্জ করে আরেকটা জায়গায় শিফট হতে পারবে। কিন্তু ধরো এমন অনেক মানুষ তো থাকে কমপ্লেক্সে যারা হয়তো সারা জীবনের পুঁজিটাকে ইনভেস্ট করে দিয়েছে বা নিজের ভিটে পৈতৃক সম্পত্তিটাকে বিক্রি করে সে খুব কষ্ট করে এসে একটা কমপ্লেক্সে ফ্ল্যাট কিনেছে যাতে সে লাস্ট জীবনটা অ্যাটলিস্ট সবার সাথে আনন্দে বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে দিয়ে কাটাতে পারে। অ্যাকচুয়ালি তো তাই, আমরা কমপ্লেক্সে এত টাকা দিয়ে দিয়ে ফ্ল্যাট কিনি, মেইনটেনেন্স দিই, তার কারণ হচ্ছে একটাই, যাতে আমরা সেখানে একটা ভালো পরিবেশ পাই, সব ধরনের সুযোগ সুবিধা পাই যেটা আমরা নিজের বাড়িতে থাকলেও অতটা পাবো না, আর যেটা আমরা নিজেদের কোনো স্ট্যান্ডার্ডন ফ্ল্যাটে থাকলেও আমরা সেই সুযোগ সুবিধা পাবো না। কারণ স্ট্যান্ডার্ডন ফ্ল্যাটে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে, অর্থনৈতিক ডিফারেন্স, সব ধরনের মানুষের সমান কন্ডিশন হয় না। কিন্তু একটা কমপ্লেক্সে যখন মানুষ ফ্ল্যাট কিনতে যায় তার মাথাতে এই চিন্তা করতেই মানে এই চিন্তা নিয়েই সে যায় যে আমাকে এই পরিমাণ টাকা প্রতি মাসে দিতেই হবে। শুধু তা নয়, সারা বছরের বেশ কিছু প্রোগ্রাম থাকে সেইগুলোতেও আমাকে ইনভেস্ট করতে হবে। তো সেখানে সে তার না বলার অপশনটা সে মানে খুব কম থাকে। কিন্তু স্ট্যান্ডার্ডন ফ্ল্যাটে কি হয় বা নিজের বাড়ির ক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখা যাচ্ছে পারছে না, হাত তুলে দিল, বলল আমি এখন দিতে পারছি না, তো তার জন্য সমস্ত কাজটা পড়ে থাকে। এবার অনেক ক্ষেত্রে বাড়ির ক্ষেত্রে কি হয়, পারছে না, টাকা নেই, বাড়ি ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে, জল পড়ছে, কিছু করার নেই, সেই অবস্থায় যাচ্ছে। তো এখানেই পার্থক্য। তো আজকে সেরকমই আমি একটা তোমাদের ভিডিও শেয়ার করব।
যেখানে দেখো একটা কোম্পানির ওপর ভরসা করে কিছু মানুষ তাদের মনের যে কথাগুলো জানিয়েছে, তো কিভাবে তারা ঠকেছে আর তাদের কি বর্তমান কন্ডিশন সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। এই কারণে শেয়ার করছি যাতে সেই ফ্ল্যাটে কেউ বা সেই কমপ্লেক্সে কেউ ফ্ল্যাট বুক করতে গেলে অবশ্যই তোমরা চিন্তা ভাবনা করে যাও, বা সেই কোম্পানির হয়ে অন্য কোথাও ফ্ল্যাট কিনতে গেলে তার ব্যাকগ্রাউন্ডটা চেক করো, তাদের ফিডব্যাক নাও যারা ওখানে থাকছে, তো তারপরে ইনভেস্ট করো। তো চলো আজকে দেখতে থাকো। আমি আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে কালেক্ট করেছি। চ্যানেলটার নাম হচ্ছে মাল্টিপল টপিকস বলেই কিছু বোধ হয়, তো সেখান থেকে আমি করছি। তো আমি খুঁজে ভালো করে দেখে আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। ওয়াটার ফ্রন্টের সেই ফ্রন্ট পোর্শন, আর ওয়াটার ফ্রন্টের ওয়াটার হলো এইটুকুই, এটার আয়তন আগে আরো অনেক বেশি ছিল, যত দিন যাচ্ছে ততই এর আয়তন কিন্তু কমে যাচ্ছে, আয়তন সংকুচিত হচ্ছে, বর্তমানে এই অবস্থায় এসেছে, আরও কমে যাবে কি না সেটা ভবিষ্যতই বলবে। আর এই হলো সেই কাল্পনিক ছবি, যে ছবি রশিয়ারে ছাপিয়ে সিদ্ধা ফ্ল্যাট বিক্রি করেছিল। আজকে দেখা যাচ্ছে এই কাল্পনিক ছবির সাথে বাস্তবের কোনো মিল নাই। তাছাড়া আমাদের যখন খুব জোরে বৃষ্টি হয়, হাওয়া হয়, আফান আরও বড় বড় ঝড় হয় বর্ষাকালে, তখন আমাদের যে জানলা যেগুলো সেগুলো ওপর দিয়ে পুরো ঘরের ভেতরে জল পড়ে। আমি পার্সোনালি একটা বালতি নিয়ে গামছা নিয়ে জল নিয়ে নিয়ে ওই বালতি ফ্ল্যাট কেনার পরে, হ্যাঁ কেনা তো পুরোপুরি হয়নি, করেছেন পুরো টাকা দিয়ে দিয়েছেন, সিসি পাননি, ইলেকট্রিক মিটার পাননি, উপরন্তু তার উপরে যেটা বোনাস হিসেবে পাচ্ছেন সেটা হচ্ছে ঝড় বৃষ্টির সময় বালতি নিয়ে আপনাকে সেই গামছা নিয়ে নিগড়ে নিগড়ে জল ফেলতে হয়। এখন যদি আমি বাড়িতে না থাকি, ধরুন আমি 5 মাসের জন্য কোথাও গেলাম, মেয়ের বাড়ি বা সামথিং কোথাও মেয়ে বাইরে থাকে, তো তখন কী হবে? তখন তো সব পুরো যত মানে ওয়ার্ডরো করুন যা সব তো পুরো জলে ভেসে যাবে পুরো, তো সেই দায়িত্ব কে নেবে? সেটা নেবে কে? দিচ্ছে না, কিছুই করছে না। হ্যাঁ, আমি এখানকার আবাসিক, আমার নাম শ্রী কমল কুমার চক্রবর্তী, আমি ল্যাভেন্ডার শাস্তিপুরের বাসিন্দা, আমার বয়স এখন 69। আমি 2015 সাল থেকে প্রস্তুতি নিয়ে আমি রিটায়ারমেন্টের সমস্ত টাকা পয়সা ব্যাংক থেকে লোন টোন নিয়ে আমি নিরিবিলি শান্তিমতো থাকবো, এরা সেই ছবিটা আমাকে দেখিয়েছিল, আমি সেই তখন সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত আমরা ফুললি লিগ্যাল হ্যান্ডওভারই পাইনি, কিন্তু আমাদের ফ্ল্যাটের চাবি দিয়েছি, কিন্তু আমরা এখন ভাবছি যে আমরা প্রতারিত, কারণ আমাদের এখন কনস্ট্রাকশন সার্টিফিকেটও দেয়নি, যেটা কমপ্লিশন সার্টিফিকেট যেটাকে সিসি বলা হয় দেয়নি, সিসি দেয়নি, আর মিটারও পাইনি, মানে ইলেকট্রিক মিটার পাননি, ইলেকট্রিক মিটার পাইনি, একটা সাব মিটার দিয়েছে। টোটাল প্রজেক্টে যা কাজকর্ম হয় আমার মনে হয় সেই সেই গ্রুপকে এই অ্যাড করে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। আর আমাদের যেই সব ফ্যাসিলিটি দেওয়া হবে বলেছিল, যেমন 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 আমাদের ক্লাব হাউস, আমাদের খেলার মাঠ, আমাদের সুইমিং পুল, সুইমিং পুলটা একটা বাচ্চাদের চৌবাচ্চার মতো হয়েছে, বা ওখানে মাছ ছোটো ছোটো বাচ্চা মাছ বড় করা যায়, মানুষ ওখানে কোনো ব্যবহার করার মতো সুইমিং পুল হয়নি, একটা একটা রাস্তাঘাটগুলো তেমন কিছু হয়নি, এখান দিয়ে আমাদের বাচ্চা কাচ্চা ঘোরাফেরা করে, এখান দিয়ে বড় বড় লরি আপনারা দেখবেন, বড় বড় লরি এখান দিয়ে পাস হয়, একটাই রাস্তা, কোনো কোনো দিকে কোনো রকম ঠিক ঠিকানা নেই, কোনো রকম সার্ভিস আমরা চেয়ে পাই না। আমার আমার ফ্ল্যাটের ব্যক্তিগতভাবে আমার যে শাটার আছে, শাটার লক কাজ করে না, আমি 1 বছর থেকে ট্রাই করছি, ওরা আসিটাকে জানিয়েছিলেন, আমি অনেকবার জানিয়েছি ফ্যাসিলিটি ম্যানেজমেন্টকে লিখিতভাবে, কিন্তু কোনো আসেনি। ইলেকট্রিক মিস্ত্রি পাঠিয়ে সেই এসে বা নাটবন্ডু ই করে টোরে বলছে ও ঠিক আছে আমি ওপরে রিপোর্ট দেবো। আমার ঢোকার এন্ট্রেন্সের মেন গেটটা ফাটা, ওটা খোলা, বেস্টিং খোলা দেখিয়েছি, ওরা যে ইন্সপেকশন করেছিল তারও ওই ইন্সপেক্টর সই করা আছে যে এটা এখনও ই হয়নি, ব্যবহারযোগ্য হয়নি, সেটা আমি দেখিয়েছি, ওরা ছবি তুলে নিয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি, এরা কোনো রকম সার্ভিস দেয় না। পয়সা রিয়েলাইজ করছে, এবং তার উপর ইন্টার জিএসটি
কি করে আমাদের টিকিট চার্জ করছে, কিন্তু ওদের যে এখানে সিকিউরিটি যে আমাদের আছে সিকিউরিটিরা কিছুই জানে না বোঝে না, এটা এসে বসিয়ে রেখে সিকিউরিটি মানে যারা এখানে ঢুকছেন বা বেরোচ্ছেন তাদের কোনো রেকর্ড রেকর্ড কি সিকিউরিটি রাখছেন না, তেমনভাবে রাখছে না, কেউ যদি বলে মানে তেমনভাবে চার্জ করে যে সিকিউরিটির যে ফাংশনটা এরা তাই যায় না। আমার মনে হয় এখানে 10 সিকিউরিটি দরকার এবং বাইরের লোক প্রচুর এখানে ঢুকে পড়ছে এবং অনেকের মানে যারা এখানকার আবাসিক লোন তারাও ঢুকে পড়ছে, তারাও ঢুকে পড়ছে এবং মূল্যবান জিনিসপত্র এখানে মহিলারা রয়েছে বাচ্চারা রয়েছে তারা তাড়াতাড়ি কতটা নিরাপদ, আপনি একজন বয়স্ক মানুষ আমার তো মনে হয় না বাচ্চারা কতটা নিরাপদ, কারণ কি এখানে বড় বড় গাড়ি ঢুকে পড়ছে, হ্যাঁ এখান থেকে সাইকেল চুরি হয়ে গেছে আর বড় বড় সেই বিভিন্ন জায়গায় কুকুর ঘুরে বেড়াচ্ছে কখন কাকে কামড়ে দেবে ঠিক টাইম কেউ কিছু বলার নেই, এরকম অব্যবস্থার মধ্যে আছে। এই হলো সুইমিং পুল, এখনও এখানে জল নেই বা সুইমিং পুলের কাজটিও সম্পূর্ণ হয়নি। ভাঙাচোরা রাস্তা দিয়ে অসম্পূর্ণ রাস্তা দিয়ে যাত্রী আসছে এবং কনস্ট্রাকশনের যে বিকট শব্দ আশা করি আপনি শুনতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যাচারাল শব্দ, এই শব্দ কিন্তু এডিট করে ঢোকানো কোনো শব্দ নয়। দেখুন কত বড় এই লরিটি আসছে এবং এখান দিয়ে প্রতিনিয়ত এইভাবে গাড়ি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এর ফলে রাস্তাঘাটের অবস্থা আরও ভেঙে যাচ্ছে যেহেতু রাস্তাটি সম্পূর্ণ নয় এবং এখানে যে শিশুরা রয়েছে বাচ্চারা রয়েছে তাদের অবস্থা সত্যিই খুব করুণ, এই কারণে প্রত্যেকেই কিন্তু নিরাপত্তার অভাব বোধ করছেন। এবং দু টাকা করে যে ক্যাম্পিল নিচ্ছি এর যে হিসাবটা তাই হিসাবটা তো সিদ্ধান্ত দেওয়া উচিত, আমি যদি ক্যাম্পিল পেয়ে থাকি এটা আমার অধিকার যে হিসাবটা পাওয়া হিসাবটা চাওয়া যে আমার ক্যাম্পিলের খরচা কত হচ্ছে লস হোক প্রফিট হোক সেটা পরে ব্যাপার, কিন্তু আমাদের ডিসিপ্লিনে থাকার আমাদের সাউদার্ন সাইডে একটা বড় ক্র্যাক দেখা দিয়েছে, হ্যাঁ ওই ক্র্যাকটা আমরা অনেকবার ঘুরেছি এরও করেছি কিন্তু কোনো অ্যাকশন হচ্ছে না, তাছাড়া আমাদের ওই সিঁড়িতে যখন উঠি তখন দেখছি অনেক জায়গায় টারমাইট মানে লেগে গেছে যেটাকে খুব বলে তো সেটা খুব লেগে গেছে উইপোকা, আচ্ছা টারমাইট তো ওইটার জন্য আমরা কোনখানে লেগেছে পুরো সিঁড়িতে পুরো প্রত্যেকটা স্টেপে যখন উঠছি উপরে যে আছে ওই উপরে সাইডে দেখবেন সব জায়গায় আছে, তো আমরা অনেকবার চেষ্টা করেছি ওখানে বলেছি বললো যে টারমাইট ট্রিটমেন্ট আমরা করে দেবো কিন্তু কিছুই করছে না, এখান থেকে এত বড় কনস্ট্রাকশনের লরি রাস্তা যে রাস্তা তৈরি হয়নি এবং যে রাস্তা তৈরি হয়েছে যেখানটা সেই রাস্তাও কিন্তু আবার নতুন করে ভেঙে যাচ্ছে তার কারণে এত ভারী লরি এখান থেকে পাস করছে, যার ফলে রাস্তা ফাটছে এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, ফ্ল্যাটের আবাসিকরা যেখানে থাকেন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যেখানে খেলাধুলা করেন যেখানে বয়স্ক মানুষেরা প্রাতঃভ্রমণ বা বৈকালের ভ্রমণের জন্যে সান্ধ্যকালীন ভ্রমণের জন্য যেখান দিয়ে যাতায়াত করেন সেখান দিয়েই কিন্তু এই এত বড় বড় ট্রাক যাচ্ছে ফুললি লোডেড, এর ফলে রাস্তাঘাট ভেঙে পড়ছে এবং যেটা রাস্তা সম্পূর্ণ হয়নি সেই রাস্তা আরও বেশি করে ভেঙে যাচ্ছে, তো এটাও একটা বিড়ম্বনা। ওরা সিঁড়ির ওখানটা আপনি বলছিলেন উইপোকা হচ্ছে, আপনি কি সিদ্ধা ম্যানেজমেন্টকে বা সিদ্ধা গ্রুপের অফিসারদের তাদের কি বলেছেন দৃষ্টি আকর্ষণ করার জন্য? হ্যাঁ আমরা অনেকবারই বলেছি, আমি পার্সোনালি অনেকবার অফিসে গিয়ে বলেছি প্লাস মেলও করেছি, তো বললো আমরা টারমাইট ট্রিটমেন্ট করব এবং আমি শুনেছি ওদের কাছ থেকে যে ইয়ারলি ওরা একটা 20,000 টাকা একটা টারমাইট ট্রিটমেন্টের জন্য আমাদের কাছ থেকে চার্জ করছে, তো সেই চার্জ দেওয়া সত্ত্বেও কোনো টারমাইট ট্রিটমেন্ট হচ্ছে না, জানি না কবে করবে, তো টারমাইট ট্রিটমেন্ট যদি না হয় অসম্পূর্ণ রাস্তা দিয়ে যাচ্ছে আসছে এবং কনস্ট্রাকশনের যে বিকট শব্দ আশা করি আপনি শুনতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যাচারাল শব্দ, এই শব্দ কিন্তু এডিট করে ঢোকানো কোনো শব্দ নয়। এর ফলে রাস্তাঘাটের অবস্থা আরও ভেঙে যাচ্ছে যেহেতু
রাস্তাটি সম্পূর্ণ নয় এবং এখানে যে শিশুরা রয়েছে, বাচ্চারা রয়েছে, তাদের অবস্থা সত্যিই খুব করুণ। এই কারণে প্রত্যেকেই কিন্তু নিরাপত্তার অভাব বোধ করছেন এবং দু টাকা করে যে ক্যাম্পিল নিচ্ছি এর যে হিসাবটা, তাই হিসাবটা তো সিদ্ধার্থ দেওয়া উচিত। আপনি যদি ক্যাম্পিল পেয়ে থাকে, এটা আমার অধিকার যে হিসাবটা পাওয়া, হিসাবটা চাওয়া যে আমার ক্যাম্পিলের খরচা কত হচ্ছে, লস হোক প্রফিট হোক সেটা পরে দেওয়া। কিন্তু আমাদের বিল্ডিংয়ে থাকা আমাদের সাউদার্ন সাইডে একটা বড় ক্র্যাক দেখা দিয়েছে, ওই ক্র্যাকটা আমরা অনেকবার বলেছি, ক্লিনও করেছি, কিন্তু কোনো অ্যাকশান হচ্ছে না। তাছাড়া আমাদের ওই